बिस्मिल्लाहिर रहमानिर रहीम। सुप्रिय दर्शक, आपनारा देखछेन कृषि ओ गरु छागलेर खामार यूट्यूब चैनल। संगे रयेछे मिठु श्रावण। आमरा चले आसलाम जर्शद मल्लिकेर पोल्ट्री मुरगिर फार्मे। तो आपनारा देखछेन जर्शद मल्लिकेर पोल्ट्री मुरगिर बाच्चागुलो जे कत सुंदर देखुन। तो आमरा एकटु परे अवश्यई मामुनिर संगे कथा बोलबो जे जर्शद मल्लिकेर मुरगी देखाशुना करे तार मैनेजर माहुन सिकदार। एकटू पर तार साथे कथा बोलबो। आगे आमरा मुरगीगुलो सुंदर भावे देखाई आपनादेर। आर आपनारा अवश्यई आमादेर भिडियो शेष पर्यन्त संगे थाकबेन आशा करी इनशाल्लाह। कृषि ओ गरु छागलेर खामार यूट्यूब चैनेले आपनारा जानेन प्रतिनियत सुंदर सुंदर कृषि विषयक एवं खामार विषयक भिडियो आपलोड करे थाकि। तो आपनारा जारा पुरानो दर्शक आमादेर भिउयार्स रयेछेन तादेर जन्य अनेक अनेक प्रीति भालोबासा एवं शुभेच्छा। आपनारा अवश्य भिडियो शेष पर्यन्त आमादेर संगे थाकबेन। आर आपनारा जानेन आमरा प्रतिनियत कृषि खामार विषयक भिडियोगुलो रेगुलार आपलोड करछि कृषि गरु छागलेर खामार यूट्यूब चैनलटी। इनशाल्लाह आपनादेर दुआई अनेक दूर एगिए जाच्छे आस्ते आस्ते धीर गतिते। तो आपनादेर भालोबासा पेये आमरा प्राय 612 जनेर परिवार एखन इनशाल्लाह आपनादेर दुआए इनशाल्लाह आमरा हयतो 4 मासेर भितरे 1000 सबसक्राइब आमादेर चैनेले चले आसबे। तो आपनादेर एई भालोबासा आसले भोलार मतो नय। तो ताल गाछेर आड़ायात जेमन इनशाल्लाह एक बछरे आमादेर एई चैनेलटा एक बछरेर भितरे मनिटाइजेशन आमरा पेये जाबो इनशाल्लाह आपनादेर दुआए आपनादेर भालोबासाय। तो आपनारा एभावे जेन आमादेर साथे थाकेन शेष पर्यन्त एटाई आशा करी। तो कृषि गरु छागलेर खामार यूट्यूब चैनल अपन भलोबाशा द्रुत एखन एगिए जाच्छे जार जन्य आमरा अनेक अनेक भिडियो आपलोड करतेछि रेगुलर। तो अवश्य आपनारा अपन काछे एकटाई दाबी थाकबे जे आपनारा चैनलटीते सबसक्राइब करे संगे थाकबेन पाशापाशी लाइक कमेंट शेयर करबेन जाते चैनलटी आरो द्रुत एगिए जाए। तो कृषि गरु छागलेर खामार यूट्यूब चैनल आपनादेर नतून नतून भिडियो नियमित दिए थाके आपनारा जानेन। आर एई नतून नतून भिडियोगुलो जदि आपनारा नोटिफिकेशने पाइते चान ताहले अवश्यई चैनलटी सबसक्राइब करे आमादेर संगे थाकते हबे। तो आपनारा देखछेन कृषि ओ गरु छागलेर खामार यूट्यूब चैनल आर संगे रयेछि आमि मिठु श्रावण। आपनादेर नियमित आमरा देखाई कृषि विषयक खामार विषयक सकल प्रतिबेदन खामारिर काछ थेके एबं कृषकेर मुख थेके आमरा जानेन सत्यटा तुले धरि। आमरा आसले मिथ्यार कोनो आश्रय नेई ना। तो अवश्यई आपनारा সেটা জানেন এবং আমাদের সঙ্গে থাকবেন আশা করি। আর যারা আমার এই চ্যানেলে পুরাতন ভিউয়ার্স তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং যারা নতুন জয়েন করেছেন তাদের জন্য ভালোবাসা। তো আপনারা যদি চ্যানেলটি ভালো না লাগে সাবস্ক্রাইব করবেন না, কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, যারা নতুন পোলট্রি মুরগি খামার করবেন ইউটিউবের ভিডিও দেখে লক্ষ লক্ষ টাকা ইনকাম পোলট্রি মুরগিতে, কেউ এইসব ভিডিও দেখে এই ব্যবসায় আসবেন না। এই যে মামুন সিকদার এই যে খাবারের বস্তা ই করতেছে, আমরা একটু পরে কথা বলবো, ভিডিওর শেষের দিকে মামুন সিকদারের সাথে কথা বলবো, এখন না। তো যেটা বলছিলাম যে আপনারা ইউটিউবে কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা ইনকাম পোলট্রি মুরগির ব্যবসায়, এই যে এই লোগোগুলো, এই যে থাম্বানেলগুলো, এই ভিডিওগুলো দেখে যেন কেউ এই পোলট্রি মুরগির ব্যবসায় আসেন না, তাহলে অবশ্যই 100% ব্যবসায় লস করবেন। আমি একটা সত্য কথা বলবো, সেটা হচ্ছে আমিও এক সময় পোলট্রি মুরগির খামারে ছিলাম। তো কিন্তু আসলে আমি বেশি দূর এগোতে পারি নাই, কিছু টাকার দিনা হয়েছিলাম। তো সত্যটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তবে আসলে একটা ভাগ্যর একটা ব্যাপার আছে, পোলট্রি মুরগিতে সবাই লাভবান হতে পারে না, তার কারণ একটাই যে হ্যাঁ অনেকেই পোলট্রি মুরগির ব্যবসায় লাভবান হয়েছে, সেটাও বলতে হবে সত্য, আমার কাছে অ্যাভেলেবেল প্রমাণ আছে। আবার অনেকেই লস খাইছে, হ্যাঁ লস খাওয়ার মধ্যে আমিও নিজে একজন। তো এর হয়তো বা এর কিছু কিছু পদ্ধতি আছে, সিস্টেম আছে, মেকানিজম আছে, যা সবাই হয়তো বুঝতে পারে না বা সবাই সেই পরিশ্রম বা সেই কায়দায় চাষ করতে পারে না। তো কীরকম মনে করেন, আপনার বাড়ির ভিতরে গাছপালা থাকলেও অনেক রোদ পড়ে না, আটকা জায়গা, এই ক্ষেত্রে ওইখানে ফার্ম করলে, মুরগির ফার্ম করলে আসলে মুরগির গ্রোথ ভালো হবে না, আপনি ব্যবসা ভালো করতে পারবেন না। মনে করেন একটা খোলা জায়গা, মানে আলো বাতাস চলাচল করে, রোদ পড়ে,
এধরনের জায়গায় যদি আপনি মুরগির খামারের ঘর করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। আর আমি মনে করেন আমার বাড়ি যে ফার্মটা ছিল এমন জায়গায় ঘরটা করা, মুরগির ফার্মটা করা, যে গাছগাছালি দিয়ে সারি সাইডে ঢাকা, রোদ পড়ে না, তো যার কারণে আসলে ওই মুরগির সেই ভুষির যে গ্যাসটা ওই ফার্মের ভিতরে থেকে যেত, বাতাস চলাচল করতো না, বাইরে যেত না, যার জন্য মুরগি অসুস্থ হতো, গ্রোথ ভালো হতো না। এইভাবে কিন্তু আমি মুরগিতে ভালো গ্রোথ পাইতাম না, ফুল খাবার শেষ করেও আমার মুরগিতে লাভ করতে পারতাম না, ওজনটা ভালো পেতাম না, অর্থাৎ মুরগির ব্যবসা আমার লস। তো আপনি যদি নতুন কেউ, আপনারা যদি কেউ এই পোল্ট্রি মুরগির ফার্ম করতে চান, তা অবশ্যই একটা ভালো রোদ জায়গা, যে জায়গায় গাছগাছালি নাই এবং বাতাস চলাচল করে, এরকম ফাঁকা সুন্দর জায়গায় আপনারা মুরগির ঘরটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা হয়তো বা লাভবান হতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন মামুন শিকদারের কাছে হালকা শুনে ভিডিওর শেষ দিকে, শেষ প্রান্তের দিকে আমরা হালকা কথা বলে আমরা ভিডিও শেষ করব। আর আজকে দেখছেন জামশেদ মল্লিকের সেই পোল্ট্রি মুরগির বাচ্চা, আজকে এক সপ্তাহ বয়স, এই যে ছোটো খাবার খাচ্ছে দেখুন, সুপ্রিয় দর্শক অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই যে কাজীর বাচ্চা, কাজী কোম্পানির বাচ্চা, এই বাচ্চাটা গ্রোথ খুব ভালো হয়। তো যেটা বলছিলাম, আপনারা সুন্দর জায়গায় সেই ঘরটি করবেন যাতে আলো বাতাস পায়, অবশ্যই তাহলে আপনারা এই পোল্ট্রি মুরগির ব্যবসায় লাভবান হতে পারবেন। আর কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অবশ্যই দাবি রাখি ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, পোল্ট্রি মুরগি চাষ করতে গেলে অবশ্যই আপনারা ব্রয়লার মুরগি চাষের উপরে অবশ্যই ট্রেনিং নিয়ে নেবেন, উপজেলা প্রাণী সম্পদ থেকে ট্রেনিং নেবেন, ট্রেনিং নিয়ে তারপরে এই মুরগির ব্যবসায় আসবেন, তা না হলে অবশ্যই এই ব্যবসায় লাভবান হতে পারবেন না। তো প্রত্যেকটা কাজের নিয়ম থাকে আপনারা জানেন, আর এই নিয়ম ছাড়া আসলে কিছু করা সম্ভব হয় না। তো আপনি যদি না বুঝে না জেনে পোল্ট্রি মুরগির ব্যবসায় করতে আসেন তাহলে অবশ্যই লস করবেন। আর এই যে ভিডিও মানে ইউটিউবে যে ভিডিও দেওয়া থাকে যে পোল্ট্রি মুরগির ব্যবসায় লক্ষ লক্ষ টাকা লাভ হচ্ছে, লাভ হলো, আসলে বেশিরভাগে এগুলো ভুয়া কথা। আপনারা অ্যাকুরেট জানেন যে এক সালান একজনের 2 লক্ষ টাকা লাভ হলো, পরে এক সালানে চলে গেল 3-4 লাখ টাকা লস হয়ে গেল। কারণ এই ধরনের ভিডিও দেখে আপনারা এই ব্যবসায় আসবেন না। আসলে আগে জানেন, আপনার পাশে যদি কোনো পোল্ট্রি খামারি থাকে তাদের সাথে কথা বলেন, কথা বলে জানেন যে আসলে কতটুকু সত্য যে এই ব্যবসায় এত টাকা লাভ, জেনে শুনে তারপরে এই পোল্ট্রি মুরগির ব্যবসায় আসেন। তার কারণ কি, পোল্ট্রি মুরগির ব্যবসা, কারণ এই যে মুরগির জীবন, অর্থাৎ এই জীবন নিয়ে ব্যবসা করতে গেলে, জীবন নিয়ে খেলা করতে গেলে আসলে প্রচুর টাকা ইনভেস্ট করা লাগে আর লাকি কপাল হওয়া লাগবে। তো আমরা এখন হালকা মামুন শিকদার সাথে কথা বলবো, ভিডিওর শেষ পর্যন্ত আমরা এখন আমাদের সঙ্গে থাকুন। মামুন সাহেব ভালো আছেন? হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ। কৃষি গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনার কাছে কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য প্রশ্ন, আজকে মুরগির বয়স কয়দিন? আজকে মুরগির বয়স 1 সপ্তাহ। 1 সপ্তাহ না, এই খাবার ছোট খাবার আর কতদিন খাবে এই মুরগি? হ্যাঁ 15 দিন টোটাল, আর 7 দিন খাবে তাই তো? এই বাচ্চাগুলো কোন কোম্পানির? কাজী। কাজীর কোম্পানি, কাজী কোম্পানির বাচ্চা কি ভালো হয়? ভালো গ্রোথ হয় না? ভালো গ্রোথ হয়। ও তা ঠিক আছে, আপনি ভালো থাকেন, ধন্যবাদ আপনাকে অনেক অনেক। সুপ্রিয় দর্শক, মামুন শিকদারের কাছে শুনলাম এই কাজীর বাচ্চা, কাজী কোম্পানির বাচ্চাটা খুব ভালো হয় গ্রোথ। তো আমরা ভিডিওর প্রায় শেষ পর্যন্ত, আপনারা অবশ্যই কৃষি গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পোলট্রি মুরগি খামারের আপডেট আজকে জানাচ্ছিলাম জামশেদ মল্লিকের ফার্ম থেকে, ভিডিও আপনারা দেখছেন এই মুরগিগুলো জামশেদ মল্লিকে তাড়াই দিচ্ছে যাতে সবাই ঠিকমতো খেতে খাবার খেতে পারে। তা মামুন শিকদার, এই যে সিটি কোম্পানির খাবার, মামুন শিকদারও আছে আমাদের সঙ্গে, তার ম্যানেজার, তার মুখ থেকে আমরা কিছু কথা শুনেছি। তো অবশ্যই যারা নতুন খামার করবেন তারা এই যে কথাগুলো বললাম জেনে শুনে এই ধরনের জায়গায় ঘর
উপযুক্ত জায়গায় ঘর নির্বাচন করবেন, তাহলে ইনশাআল্লাহ পোলট্রি মুরগির ব্যবসায় লাভ করতে পারবেন। আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে, আজকের মতো বিদায় নেব জামশেদ মল্লিকের পোলট্রি ফার্ম থেকে। সবাই ভালো থাকেন, সবাইকে ভালো রাখেন, আমাদের কৃষি গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবেন সবাই। আজকের মতো আল্লাহ হাফেজ।